পাহাড় মানেই প্রাকৃতিক সৌন্দর্যের কোলাজ, তা সে দার্জিলিং হোক কিংবা কার্শিয়াং কিংবা অন্য কোনো নাম না জানা জায়গা। একদিকে খাদ, আরেকদিকে খাড়া পাহাড়, মাঝে মধ্যে খোলা আকাশ ঢেকে দেয় আচমকা উড়ে আসা এক ঝাঁক কুয়াশা। কিন্তু পাহাড়ের প্রকৃতির সৌন্দর্যের মধ্যেও কখনো কখনো আমাদের অবাক করে টুকরো টুকরো ইতিহাস। আমরা আজ যে জায়গাটায় যাব তার নাম চিমনি গাঁও। চিমনি নামের পেছনেই যত ইতিহাস লুকিয়ে আছে। স্থানীয় গাইডদের কাছ থেকে শুনতে শুনতে গায়ে কাঁটা দিয়ে ওঠে। চিমনি গ্রাম বা চিমনি গাঁওয়ের যে মূল আকর্ষণ তা হলো একটি চিমনি। কি আছে এই চিমনিতে? আসুন জেনে নিই। ৭,১৫০ ফুট উচ্চতায় অবস্থিত এই চিমনিটি ব্রিটিশ সেনাদের তৈরি। এটা তৈরি করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়। এটা ছিল সেই সময় ব্রিটিশ সেনাদের দার্জিলিং যাওয়ার শর্টকাট রাস্তা। মাঝে এখানে একটা শেল্টার হোম তৈরি করা হয়েছিল। পথে এই শেল্টার হোমে রাত কাটিয়ে বিশ্রাম নিয়ে সেনারা দার্জিলিংয়ের পথ ধরতেন। প্রচণ্ড ঠান্ডার জন্য ফায়ার প্লেস তৈরি করা হয়েছিল। সেই ফায়ার প্লেসের চিমনি এটি। ধীরে ধীরে কালের গর্ভে মূল শেল্টারটির অনেকটাই নষ্ট হয়ে যায়, কিন্তু চিমনিখানা এইভাবেই রয়ে যায়। এই চিমনি দেখতে ভিড় করেন পর্যটকরা, যা দেখে প্রশাসনের পক্ষ থেকে এটিকে সংরক্ষণের জন্য চারদিকে পার্ক তৈরি করে দেওয়া হয়েছে। প্রতিদিন যেহেতু বহু পর্যটক আসেন, সেই কারণে এই পার্কের রক্ষণাবেক্ষণ করার জন্যই পর্যটকদের কাছে খুব স্বল্প মূল্য ধার্য করা হয়, যেটা খুবই স্বল্প। পাশাপাশি এই গ্রামের দুপাশে একদিকে বয়ে চলেছে তিস্তা, অপরদিকে মহানন্দা। জুন মাসেও চিমনিতে স্থানীয় লোকেদের দেখা গেল পাতলা সোয়েটার চাপিয়ে থাকতে। আর আপনারা যারা আসেননি চিমনিতে, আমি একবার বলবো, এসে চিমনির এই হেরিটেজ যে গার্ডেন, চিমনি হেরিটেজ গার্ডেন, এটা একবার অবশ্যই ভিজিট করুন। একটা অন্যরকম অনুভূতি জুড়ে থাকবে। স্থানীয় মানুষেরা তাদের রোজকার কাজকর্ম করতে ব্যস্ত, আমি আমার ব্লগিং। এবার ব্লগ করতে করতে একটু খিদেও পেয়ে গেছে। চিমনিতে দাঁড়িয়ে ভাবলাম একটু চা টুকটাক খেয়ে নিই। আর আই লাভ চিমনির সামনেই আমার গাইড দাদা দাঁড়িয়ে আছেন। আমার ব্লগটা যাতে আরও বেশি সুন্দর হয়, পারফেক্ট জায়গাগুলো খুঁজে খুঁজে দিচ্ছেন, ভিউগুলো যাতে ঠিকঠাক পাই। বাই বাই চিমনি, আবার দেখা হবে কখনো।